আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা দুজনে একটু এই ভয়ঙ্কর অবস্থাটা দেখার জন্য। তো আসলে কি বলবো, অসম্ভব পরিমাণ স্নো এবং তার পাশাপাশি অসম্ভব পরিমাণ বাতাস, মানে স্নোর ঝড় হচ্ছে। তো নেওয়াজ, তুমি কি অবস্থা, কি আমার দেখে কোনো আসছো? অবস্থা নাই বলার। এই ক্যামেরায় বাতাস বোঝা যাচ্ছে, হ্যাঁ, সেটাই। এই তো এই যে দেখেন, মানে প্রতিটা গাড়ি এবং গাছপালা সমস্ত কিছু একদম মানে স্নোতে ছেয়ে গেছে। আসলে কি বলবো, এর আগের বার আমি আমি তো দূরের কথা, অনেক আছে যে 10 বছর 15 বছর হয়েছে আসছে, তারাও বলে যে এইরকম পরিমাণে, এত পরিমাণে স্নো আমরা কোনো দিনও দেখি নাই। আর প্রতিটা বাড়িওয়ালা, অনেক বাড়িওয়ালারাই দেখছি যে সেই দুপুর মানে সন্ধ্যা থেকেই পরিষ্কার করছে, এবং পরিষ্কার করার পরপরই কিছুক্ষণ পরপরই দেখা যায় যে আবার সব ভরে যাচ্ছে স্নোতে। এই অবস্থা আমাদের নিউ ইয়র্কের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব সাবধানে থাকবেন। অবশ্য আমি একটু সাবধানতা অবলম্বনই করি, আমি একা কিন্তু বের হইনি। নেওয়া যে মাত্র আসলো, তারপরে আমি একটু বের হলাম বাইরের পরিবেশটা দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।